বন্ধুরা, শুভ সকাল। আমি অভিজিৎ, ভিলেজ লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ সকাল সকাল মাছ ধরতে বেরিয়ে পড়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, পুরো জলময় হয়ে গেছে। তাই আমরা আজকে সকাল সকাল মাছ ধরতে বেরিয়ে পড়েছি জাল নিয়ে। তো আমরা কীভাবে মাছ ধরছি সেটা আপনারা দেখুন। এই যে আমাদের হাতে জাল দেখতে পাচ্ছেন, এই জাল দিয়ে আমরা মাছ ধরবো। তো দেখা যাক কি মাছ পাওয়া যায়, জানি না। তো আপনারা রেডি থাকুন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আমরা কিভাবে মাছ ধরি। বন্ধুরা দেখুন, গোটা জলময় হয়ে গেছে। হ্যাঁ, গোটায় ভরে গেছে। এই যে আমাদের একটা পুকুর আছে সামনে, পুকুরটাও ডুবে গেছে। পুকুরটা ডুবে গেছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা, জাল তো ফেললাম, আপনারা দেখলেন। কিছুক্ষণ পর আবার আসবো, এই জালটিতে দেখবো কি মাছ ধরেছে। তো কিছুক্ষণ পরে আসে আমরা দেখব কি মাছ ধরেছে জালটিতে। এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে। বন্ধুরা, অনেকক্ষণ হয়ে গেছে আমাদের জাল ফেলে দেওয়া। এখন আমরা যাই দেখি যে জালে কী মাছ বেঁধেছে। তো চলুন আমাদের সঙ্গে, আপনারাও দেখুন যে জালে কী মাছ বেঁধে আছে। আমরা জানি না কী মাছ আছে। তো সারাদিন বৃষ্টি হচ্ছে, তার জন্য যেতে পারিনি, একটু লেট করে যাচ্ছি। তো দেখা যাক কী মাছ ধরে। বন্ধুরা, দেখি কী মাছ হয়েছে এটাতে। বন্ধুরা, এবার জালে দেখি কী মাছ পড়েছে। এটাতে তো খুচরো মাছ পড়েছে। তো যাওয়া যাক, কী মাছ পড়েছে জালে আমাদের।
আপনারা দেখলেন আমি জাল থেকে মাছ নিয়ে আসলাম। তো দেখুন কতগুলো মাছ পেয়েছি। দেখুন কই মাছ, একটা কাঁকড়া আছে, আর ছোট ছোট সব মাছ, ডারকা মাছ। বন্ধু আপনারা দেখলেন আমি জাল থেকে কই মাছ ছাড়িয়ে নিয়ে আসলাম। তো আপনারাও এইভাবে আপনাদের বাড়িতে ট্রাই করবেন, এইভাবে মাছ ধরবেন। আশা করি আপনারাও মাছ ধরবেন। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, আপনাদের এদিকে প্রচুর বৃষ্টি হলে আপনারাও এভাবে মাছ ধরবেন আর এই কৌশলটা কি শিখে রাখবেন। তো অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকুন। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। তো আমার কিছু ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বাই বাই বন্ধুরা।